আহ, আবারও একটু বলতে চাই যদি ক্ষয়ক্ষতির ব্যাপারে আমাদের কাছে যেই তথ্যগুলো রয়েছে। প্রথম তথ্য আমাদের কাছে ছিল খিলক্ষেতের একটি বিল্ডিং দেয়ালে ফাটল দেখা দিয়েছিল, এবং দ্বিতীয় আমরা যে তথ্যটি পেয়েছি আরমানিটোলা। এবং আপনাদেরকে যেমন যে জানাচ্ছিলাম যে জনবহুল এলাকা বলতে কিন্তু আমরা পুরান ঢাকা বুঝে থাকি। পুরান ঢাকার আরমানিটোলায় 7 তলা একটি ভবন ধসে পড়েছে। এবং দর্শক, সর্বশেষ যে তথ্যটি আমরা পেয়েছি নারায়ণগঞ্জের গোয়ালন্দে দেয়াল চাপায় এক শিশুর মৃত্যু হয়েছে এবং তার মা আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে। এবং আরও যেই তথ্যগুলো আমরা পাবো নিশ্চয়ই চেষ্টা করব আপনাদেরকে জানানোর। এবং আবারও যদি একটু বলতে চাই যে আজ সকাল 10টা 38 থেকে 10টা 39 দিকে এই ছুটির দিন অর্থাৎ শুক্রবার রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে। এবং দর্শক, একটু যদি পেছনের দিকে যেতে চাই যে চলতি বছরের 5 মার্চ রাজধানীতে কিন্তু মাঝারি ধরনের একটি ভূমিকম্প অনুভূত হয়েছিল, কিন্তু সেই ভূমিকম্পের তীব্রতা আসলে আজকে সকালের যে ভূমিকম্প ছিল নিশ্চয়ই এরকম ছিল না। এবং রিক্টার স্কেলে আমাদের কাছে যে তথ্য রয়েছে এই ভূমিকম্পের মাত্রা ছিল 5.7, কিন্তু অনেকে বলছে এর মাত্রা হয়তো আরও বেশি হতে পারে। এবং ভূমিকম্পের পর আফটার শকের একটি সম্ভাবনা থেকেই যায়, অনেকেই এই আতঙ্কে এখনও রয়েছে। তবে প্রাথমিক তথ্য অনুযায়ী যেটা জানা গেছে যে আতঙ্কিত হওয়ার এখন কিছু নেই, তেমন সম্ভাবনা এখনও আসলে আবহাওয়া অধিদপ্তর থেকে দেখা যায়নি এবং তারাও তেমন কোনো তথ্য আমাদেরকে দেয়নি। তবে যেহেতু একটি তীব্র ভূমিকম্প ছিল এবং যেমনটি বলছিলাম যে ছুটির দিন সকলেই মোটামুটি বাসায় ছিল, তারা বেশ আতঙ্কিত হয়ে গিয়েছিল যেহেতু ভূমিকম্পের স্থায়িত্ব কিন্তু দর্শক আজ বেশ কিছুক্ষণ ছিল। এবং যারা বাসায় অবস্থান করছিল তারা ভয় পেয়েছে, আতঙ্কিত হয়েছে, তারা চেষ্টা করেছে পরিবার নিয়ে বাসা থেকে নেমে আসার। যারা কিছুটা উঁচু ভবনে ছিল তারা চেষ্টা করেছে নিচে নেমে আসার। পুরান ঢাকার কসাইতলিতে বারান্দার রেলিং ধসে গিয়েছে এবং সেখানে 3 পথচারী নিহত হয়েছে। দর্শক, আবারও বলি, পুরান ঢাকায় রেলিং ধসে কসাইতলিতে 3 পথচারী নিহত হয়েছে এবং আমরা সর্বশেষ এই তথ্যটি পেয়েছি। অর্থাৎ দর্শক, আমরা দেখছি ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু বাড়ছে। আমরা চেষ্টা করছি যে এই তথ্যটি আমাদের কাছে আসছে আপনাদেরকে জানানোর। আমার কাছে এই নিয়ে 4টি তথ্য আসলো ক্ষয়ক্ষতির। প্রথমে আমরা ভেবেছিলাম যে হয়তো আর কোনো ক্ষয়ক্ষতির তথ্য আমাদের জানাতে হবে না আপনাদেরকে, কিন্তু সময় যত যাচ্ছে আমরা বিভিন্ন স্থান থেকে ক্ষয়ক্ষতির তথ্য পাচ্ছি। এবং রেলিং ধসে গিয়েছে এবং সেই রেলিং ধসে 3 জনের মৃত্যু হয়েছে ঘটনাস্থলে। বংশাল থানার ওসির মাধ্যমে আমরা আসলে এই তথ্যটি নিশ্চিত হতে পেরেছি। এবং দর্শক, আবারও যদি একটু বলতে চাই যে আজকের ভূমিকম্পটির মাত্রা ছিল 5.7, কিন্তু অনেকেই বলছে ভূমিকম্পটি এতটাই তীব্র ছিল, স্থায়িত্ব এত বেশি ছিল, ভূমিকম্পটির মাত্রা হয়তো আরও বেশি অনেকের ধারণা। কিন্তু আমরা আবহাওয়া অধিদপ্তরের যে তথ্য পেয়েছি 5.7। এবং যারা রয়েছেন রাজধানীবাসী তারা কিন্তু বলছে যে তারা এত বছরে আসলে এত তীব্র ভূমিকম্প এবং এত স্থায়িত্বের ভূমিকম্প দেখেনি। এবং মোটামুটি বলা চলে যে যেখানেই ছিল বেশ আতঙ্কিত হয়েছে এবং চেষ্টা করেছে নিরাপদ স্থানে যাওয়ার। এবং দর্শক, আবারও যদি একটু ক্ষয়ক্ষতির ব্যাপারে জানাতে চাই যে ক্ষয়ক্ষতি কিন্তু বেড়ে চলেছে। প্রথম ক্ষয়ক্ষতি যদি আমি বলে থাকি, আমার কাছে প্রথমে একটি তথ্য ছিল যে রাজধানীর খিলক্ষেতে সেখানে একটি ভবনে দেয়ালে ফাটল দেখা দিয়েছিল। অর্থাৎ একটি ছোট দুর্ঘটনাই বলতে পারি, কিন্তু আস্তে আস্তে যেমন আপনাদেরকে জানাতে হচ্ছে বিভিন্ন দুর্ঘটনার কথা পুরানো ঢাকার আরমানিটোলায় সেখানে একটি 7 তলা ভবন ধসে পড়েছে। তৃতীয় যে ঘটনাটি আমার হাতে এসে পৌঁছেছে যে নারায়ণগঞ্জের গোয়ালন্দে সেখানে দেয়াল চাপায় এক শিশুর মৃত্যু হয়েছে এবং তার সাথে তার মা ছিল, মা গুরুতর আহত হয়েছে। এবং সর্বশেষ যেই তথ্যটি আমি পেয়েছি পুরান ঢাকায় রেলিং ধসে সেখানে 3 জন পথচারী ঘটনাস্থলেই নিহত হয়েছেন এবং এটি আমাদেরকে নিশ্চিত করেছেন বংশাল থানার যিনি ওসি রয়েছেন। দর্শক, আমরাও চাই ক্ষয়ক্ষতি তেমন আর না হোক। এবং দর্শক, এই ভূমিকম্পটির আজকের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী বাংলাদেশের একটি স্থান।
এজন্য হয়তো তীব্রতা অনেক বেশি ছিল।